এইবার মনসুন মোটর রাইডে আমাদের বাইকের লাইন আপ কিন্তু বেশ ইউনিক। এখানে 110 সিসি থেকে শুরু করে 1860 সিসি বিভিন্ন ধরনের বাইক রয়েছে। মনসুন মোটর রাইড 3-তে উড়িষ্যার বাংরিপোশিতে অ্যাডভেঞ্চারাস বাঙালি একটা জমাটি ইভেন্ট অর্গানাইজ করেছে, আর এই ইভেন্টটা পাওয়ার্ড বাই ক্যাস্ট্রল। যারা সবথেকে কম টাইমে নিজেদেরকে গিয়ার আপ করতে পারবে তারা আজকে জিতবে এখান থেকে প্রাইজেস। ক্যাস্ট্রলের তরফ থেকে রয়েছে একটা জুডি ব্যাগ, একটা হেভি সুন্দর কালো কালারের ক্যাপ, একটা কি চেন, একটা ক্যাস্ট্রলের তরফ থেকে স্টিকার। বাংরিপোশি খড়ি রেজর্ট থেকে আমরা 25 কিলোমিটার মতো রাইড করেছি, এসে পৌঁছে গেছি এখন ব্রহ্মকুণ্ডে। বান্টুর বাইকে এখন একটা ইঞ্জিন অয়েল টপ আপ হচ্ছে। আরো 1300 কিলোমিটার চলেছে, 1.7 লিটার ইঞ্জিন অয়েল গেছে। 1000 কিলোমিটার পর পর ইঞ্জিন অয়েল মোটামুটি ধরে নাও ড্রেন হয়ে যায়, 100 ml করে ড্রেন হয়। ধরে নাও কেউ 2000 কিলোমিটার চালালো, 2000 কিলোমিটার 200 ml ইঞ্জিন অয়েল মোটামুটি কম। এটা কিন্তু ন্যাচারাল। 1200-1500 কিলোমিটার চালিয়ে তারা ইঞ্জিন অয়েল চেঞ্জ করবে না, তো তাই জন্য ও জাস্ট টপ আপ করছে। তো সেই ইঞ্জিন অয়েল কমটা রাখা কিন্তু ইঞ্জিনের জন্য ক্ষতিকর হতে পারে। আমরা সবসময় টপ আপ করার চেষ্টা করি, তো ইঞ্জিন অয়েল ক্যারি করি। আমিও নিজে আমার পার্সোনাল রাইডে ইঞ্জিন অয়েল ক্যারি করি। মোটামুটি 4500 কিলোমিটারের একটা থাকে রেঞ্জ, কিন্তু 1500 কিলোমিটার পর পর একটু টপ আপ করে নিলে বাইকটাও ভালো চলে, লং রাইডে ভালো পারফর্ম করে।